কালকে হবে না, কালকে হবে না। কালকে হবে না, কালকে যদি এটা ড্রাইভার না হয় তো দোস্ত মারি আমরা। কাঠ কাটছিল কুল দিয়ে সে ক্লান্ত হয়ে বসে পড়ে আর কাঠের দিকে তাকাতেই দেখে কাঠের ভিতরে 3টা সোনার বার আর সে দেখেই তো অবাক হয়ে যায়। এদিকে মালিক শ্রমিকদেরকে বলতেছিল তাড়াতাড়ি খুঁজে বের কর। পাশ থেকে তার পার্টনার এসে বলে কি হলো ভাই, মাল এখনো পাননি? তখন এই মালিক বলে না ভাই, মাল এখনো পাইনি, আমি তো পাগল হয়ে যাবো রে ভাই। তখন পার্টনার বলে সাবধান ভাই, ওদিকে চলেন গিয়ে খুঁজে দেখে পাওয়া যায় কিনা। এদিকে এই লোকটা সোনার বার ঢুকা দিয়ে বুঝতে পারে এই লোক সবাই আসল সোনা আর পিছনে অন্য একটা শ্রমিক এসে বলে ভাই একটা কথা শোনো, এই লোকটা এটা হচ্ছে খালি ওই টিলার জায়গাটা খুঁজে যাচ্ছে এখন। উঠবো অল্প আছে না